খুব শখের একটা জায়গায় আসছি, অনেকদিন যাবত ভাবতেছিলাম যে এটা নিয়ে ব্লগ করব। একটা বিশেষ কারণ আছে, এই যে খামারটা এটা হচ্ছে আমার বন্ধুদের খামার। তো আসুন দেখি ভিতরে কি আছে এই খামারের মধ্যে, ওরা কি করলো বা কি আশেপাশে একটু দেখে আসি। এই যে খামার, এই যে খামার কথা আপনি তুমি একটু পেছনে থাকো না, তুমি এখান থেকে আসো। আয় তোরা সামনে যা, হ্যাঁ সামনে যা, তুই এদিকে থাক, তুমি সামনে যাও। এই যে খামার, মেন যে 3 বন্ধু আমার এই খামার উদ্যোক্তা, তার মাঝে একজন আছে, হ্যাঁ এই হচ্ছে কামরুল। কামরুলের কাছ থেকে আজকে জানবো যে এই খামার করার উদ্দেশ্য কী ছিল এবং বর্তমানে এটার পরিস্থিতি কী। তো কামরুল, দেখতেছিস যে মাশাআল্লাহ অনেকগুলোই আছে, গরুর বাছুর আছে, সর্বমোট মনে হইতেছে যে আমি বলছিলাম একটু আগে 27টার মতো। এখন তোর এই তোর এই পরিকল্পনাটা একটু শেয়ার কর। যদিও আমি জানি, কারণ একটা সময় আমাকে ওরা হাত প্রস্তাব করছিল যে আমাদের সাথে অ্যাড হো, বাট আর্থিক প্রবলেমের কারণে আমি অ্যাড হইতে পারি না। এখন দেখে নিজের কাছে ভালো লাগতেছে যে আসলে এতগুলা গরু। প্রথম কয়টা দিয়ে শুরু করছিলি? আমরা যখন মানে পরিকল্পনা করি যে শেডটা 43টা গরু শেড আমরা একবারেই করছি। মানে এই শেডটা প্রথমেই আমাদের হচ্ছে 43টা গরু থাকতে পারে। হ্যাঁ 43টা গরু থাকতে পারে। তো বর্তমানে কয়টা আছে এখন? এখন আছে 27টা। 27টা গরু আছে। প্রথম কয়টা দিয়ে শুরু করছিলি? আমরা এই শেডটা করছি 43টা, কিন্তু প্রথম অবস্থায় আমরা মনে হয় 8টা না 10টা দিয়ে শুরু করছিলাম আর কি। আচ্ছা, ইনভেস্ট কত ছিল প্রথম অবস্থায়? প্রথম অবস্থায় আমাদের শেডে গেছে প্রায় 7 লক্ষ টাকার মতো, আর হচ্ছে প্রায় 15 মতো লাগছে। 15 মতো প্রথম। মাশাআল্লাহ, এখন তো অনেক আছে। আমরা একটু এগুলো দেখি যে এটা একটা এটা দেশি জাতের একটা বাচ্চা। এটা দেশি জাতের। হ্যাঁ, আমার কিছু হলস্টাইন ফ্রিজিয়ান আছে, যেগুলি আমি সাভার মিলিটারি আর্মিদের যে ফার্ম আছে ওখান থেকে আনছিলাম। তো এগুলি বক না, এগুলির মধ্যে কিছুকে মানে 4টাকে বীজ দেওয়া হয়েছে, আর বাকিগুলির এই দুধের হচ্ছে তোর মিনিমাম 15 থেকে 35। আচ্ছা, তাহলে আমরা একটু পর্যায়ক্রমে যাই আস্তে আস্তে। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা সম্পর্কে এটা দেশি একটা জাত। এটা দেশি একটা জাত। আর এগুলা আসলে কি আছে, এটা ইয়ের কি ক্রস এর কি, দেশি প্লাস ইয়ের ক্রস এটা। আর এটা হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা। এটা ইন্ডিয়ান হরিয়ানা। আচ্ছা হাফিজ একটু, হ্যাঁ আর এই পাশেরগুলো এটাও দেশি ক্রস জাতের। আর এটা হচ্ছে এটারে বলা হচ্ছে ইয়ে শাহিওয়াল। এটা কি পাকিস্তানি? না, শাহিওয়াল পাকিস্তানি জাত। শাহিওয়ালটা হ্যাঁ এটা পাকিস্তানি জাত এটা। আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলা কি মানে সব ছোট সব দেশি ক্রস এগুলো? হাফিজ, হ্যাঁ দেশি ক্রস এগুলো, বুঝতে পারলাম। আর এই যে ওই পাশের এগুলি সব হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলি সব আর্মিদের। আচ্ছা একটু, হ্যাঁ এটা একটু জানার বিষয় আছে। হলস্টাইন এগুলি সব আর্মিদের ফার্ম থেকে আনা, সাভার থেকে। এগুলা এখান থেকে শুরু করে ওইদিকে সব এগুলো সব। আচ্ছা দর্শকের একটা জিনিস, এই যে এখান থেকে শুরু করে যা ওইদিকে আছে এগুলো সব সাভার থেকে আনা, এই যে আর্মিদের ফার্ম থেকে। আচ্ছা, বুঝতে পারলাম। মায়ের রেকর্ড আছে তোর মানে দুধের, হ্যাঁ 15 থেকে মিনিমাম 15 থেকে 35 লিটার পার, মানে প্রতিদিন। হ্যাঁ প্রতিদিন। ও আচ্ছা, 15 থেকে 35 লিটার প্রতিদিন দুধ দিবে এগুলো। এবং এটা আসলে অ্যাকচুয়ালি ডিপেন্ড করে মানে তুমি কিভাবে এগুলো টেক কেয়ার করতেছো, খাবারের আছে, পরিচর্যার বিষয় আছে কি। তো সব কিছু ঠিকঠাক থাকলে এগুলা খুব ভালো দুধ দেয়, মানে জন্য খামারের জন্য এই ধরনের বা উপযুক্ত আর কি। আচ্ছা, এগুলার খাবারের জন্য বা টেক কেয়ারের জন্য কয়জন লোক এখানে আছে? আমার আপাতত আছে একজন লোক, আর সাথে আমিও মাঝে মধ্যে একটু হেল্প করি। বুঝতে পারছি। মানে এখানে কিন্তু ফুল টাইম সময় যাস নাকি একদম? না, আমি মাঝে মাঝে। আচ্ছা, মাঝে সময় যায়। আর এগুলো হচ্ছে খাবার না? খাবার। এই যে এগুলো হচ্ছে খাবার, আর এগুলো হচ্ছে খাবার, আর এগুলো হচ্ছে ঘাস, এগুলোর জন্যই। হ্যাঁ, খড়। আচ্ছা, এগুলো হচ্ছে খড়। তাইলে এগুলোর খাবার হচ্ছে ওই যে ভুসি, খৈল। আমাদের মনে করছে প্রায় 7-8 রকমের খাবার আমরা মিক্স করে খাওয়াই আর কি। আচ্ছা, ঠিক আছে। এর মধ্যে গমের ভুসি আছে, ভুট্টা আছে, তারপরে ছোলা, ডালের ভুসি, হ্যাঁ একটা সয়াবিনের ভুসি, খোল, তারপরে হচ্ছে তোর মোলাসেস, এগুলি সব কিছু মিলে প্রায় তোর 7-8 রকমের খাবার আমরা খাওয়াই। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এইটা নিয়ে তোর ভবিষ্যৎ পরিকল্পনা কি একটু বলতো?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার আরও হচ্ছে যে আমার তো এই শেডটা করছি এখন আমার দেখা গেছে যে মানে গরু এখনো কম আছে এখানে তো আমাদের এই শেডটা ফিল আপ হলে আমরা ভবিষ্যতে এটাকে মানে আরো বড় করার পরিকল্পনা আমার এই পাশেও জমি আছে এই যে এই পাশে জমি আছে এই পাশে আছে খালি এগুলিতে আমরা মানে ভবিষ্যতে আরো এটাকে বড় করার পরিকল্পনা আছে এবং এটার সাথে সাথে সমন্বিত আরো কিছু মাছ মুরগি এগুলোরও চিন্তাধারা আমাদের আছে আমি বুঝতে পারছি না আসলে এটা একটা প্রশংসনীয় অবশ্যই ব্যাপার যেহেতু আমি প্রথম থেকে জানি এখানে প্রথম থেকে শুরু করা বেশি দিন না 2-2.5 বছর আগের কথা এই 2-2.5 বছরে মশলা দিলে অনেকগুলো হয়ে গেছে অলমোস্ট 30টার মতো হয়ে গেছে আর এগুলো তো সব মানে খুব ভালো জাতের গরু এগুলো দিয়ে ভালো কিছু আশা করা যায় আর পরবর্তীতে তোদের যে পরিকল্পনা বুঝতে পারলাম যে যেহেতু আশেপাশে প্রচুর জায়গা আছে এগুলো মানে এক কথায় তো এটা আরও অনেক বড় করে নিবি বড় করে পর্যায়ক্রমে হ্যাঁ তো এখানে আরও অনেকেই আছে যারা শিক্ষিত বেকার মানুষ এদের জন্য তোর কি তাদের উদ্দেশ্যে কিছু বলবি আচ্ছা খামারটা হচ্ছে যে খামারটা করার আগে খামার সম্বন্ধে তোর আইডিয়া থাকতে হবে যারা অনেকেই আছে যে বিদেশ থেকে আইসা ইউটিউবে একটা এই ইয়ে দেখা কি জানি কয় ভিডিও দেখে ইউটিউবে যেসব ভিডিওগুলো হয় নর্মালি এগুলি কিন্তু ব্যর্থতার থেকে সাফল্যের গল্পটা বেশি থাকে যেটা হচ্ছে একটা রিয়েল ফ্যাক্ট সো তোর এই অনেকে আইসা মানে হয়তো দেখা যাচ্ছে যে ওইভাবে খোঁজ খবর নেয় না ইয়ে করে না করে যে বিদেশ থেকে বিদেশ ফেরত আইসা হয়তো যে শুরু করলো তারপরে কিছুদিন পরে ম্যাক্সিমামই বন্ধ হয়ে যায় তো আমার কথা হলো যে এটা একটা প্রফিটেবল প্রজেক্ট বাংলাদেশে এবং এই প্রজেক্টটার উজ্জ্বল ভবিষ্যৎ আছে বাংলাদেশে বাট তোমাকে শুরু করার আগে এটা সম্বন্ধে হিউজ পরিমাণের খোঁজ খবর নিতে হবে জ্ঞান অর্জন করতে হবে ইয়ে করতে হবে তাইলে তুমি যা সফলতা পাবে তো এটা হচ্ছে আমরা যখন শুরু করছি তখন একটা ছিল আস্তে আস্তে আমরা এটার মধ্যে আশা দেখতেছি বাট ফার্স্ট 2 ইয়ার্স হ্যাঁ এটা মানে স্ট্রাগলের মধ্যে দিয়ে যাইতে হয় আর কি ঠিক আছে এটা তো এমন না যে আজকে তুই এখানে ইনভেস্ট করলি কালকে থেকে তোর রিটার্ন আসবে অন্যান্য ব্যবসায় দেখা যাচ্ছে তুই আজকে তুই একটা হোটেল করলি একটা রেস্টুরেন্ট করলি ঠিক আছে দেখা যাচ্ছে এটা তুই উদ্বোধনের পরে তুই যে প্রফিট করলি তোর নেক্সট ডে থেকে এটা রিটার্ন আসা শুরু কিন্তু এটা এমন একটা প্রজেক্ট এটাতে নেক্সট ডে থেকে তোমার প্রফিট তোমার আশা করা যাবে না তো এটা একটা লং টাইম হ্যাঁ প্রজেক্ট ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরা আগাইলে এটাতে সফলতা আছে আর মানে যারা নতুন করতে চায় যারা নতুনভাবে এটার প্রতি ইন্টারেস্টেড তাদের পরামর্শ হচ্ছে যে আপনারা প্রথমে ছোট করে শুরু করেন 5টা 10টা নিয়ে শুরু করে তারপরে আপনারা যদি মনে করেন যে আপনার পক্ষে সম্ভব আপনি পারবেন তাহলে আপনাকে এই বাড়ানো উচিত মানে হঠাৎ করে আমরা কিন্তু একটা মোটামুটি বড় আমরা 43টা গরুর শেড কিন্তু কম কথা না ঠিক আছে আপনি 10টা সেট করেন 5টা সেট করেন ওরা ওটা দিয়ে শুরু করে তখন যদি আপনি এটা ইয়ে করে যদি মনে করেন যে হ্যাঁ আপনার পক্ষে সম্ভব তাহলে আপনি করতে পারেন কামরুল কিন্তু একটা দুর্দান্ত কথা বলছে ওর একটা কথা আমার খুব ভালো লাগছে ব্যাপারটা হচ্ছে মানে আপনি যদি কোনো রেস্টুরেন্ট করেন বা হোটেল করেন ওইখানে আপনি যেদিন ইনভেস্ট করবেন ঠিক তার পর দিন থেকে কিন্তু আপনার ইনকাম চলে আসবে কিন্তু এখানের যে প্রসেসিংটা ও একটা জিনিস বললো যে আপনি আগে জানেন শোনেন বোঝেন দেন আপনি এটা শুরু করেন হ্যাঁ এখানে আমি যেটা দেখলাম যে এই যে শেডগুলো করতে কিন্তু 2-2.5 লাখ টাকা খরচ হয়ে গেছে তারপরে আসছে আমার 43টার জন্য হচ্ছে তোর প্রায় 7 লাখ টাকার মতো খরচ হয়ে গেছে তো 7 লাখ টাকা যদি আপনি একটা হোটেলে ইনভেস্ট করেন এটা কিন্তু সকালে করলেন বিকাল থেকে কিন্তু এটা মানে রিটার্ন শুরু হয়ে যাবে এখানে কিন্তু আপনাকে সময় দিতে হবে আপনাকে কিছু জানতে হবে শুনতে হবে বুঝতে হবে তারপরে আপনি শুরু করবেন তারপর একটা পর্যায়ে তাও 2-2.5 বছর আমি ব্যক্তিগতভাবে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে জানি যে এটা নিয়ে ওরা লস প্রজেক্ট ছিল এখন তো মশলা দিলে নিজে এসে দেখলাম আজকে যেটা হ্যাঁ এটা একটা আশার মুখ দেখা গেছে ভালোই চলতেছে আপনারা যারা আসলে কামরুল একটা কথা মাথার মধ্যে একটু ভালোভাবে ঢুকান যে আসছেন বিদেশ থেকে আসছেন টাকা পয়সা আছে ইউটিউবে একটা ভিডিও দেখলেন শুরু করে দিলেন এমন না আরও একটু বেশি জানেন শোনেন বোঝেন দেন আস্তে আস্তে হ্যাঁ শুরু করেন সফলতা আসবেই আসবে এখানে দেখেন অনেকগুলা গরু খাবে একটু ঘোরাও দেখাও একটু এইগুলা আচ্ছা একটা মিনিট জাস্ট এদিকে ঘুরো তো এই যে এই পানিটা এটা তো একদম পরিষ্কার পানি না হ্যাঁ পানি এই যে এগুলা কিন্তু খুব টেক কেয়ারের যে ব্যাপারটা বললো এগুলো কিন্তু খুব টেক কেয়ার দেখেন পানিটা কিন্তু যদিও দেখতে কালো দেখা যায় কিন্তু দেখেন বাস্তবে কিন্তু আসলে পানিটা কিন্তু একদম স্বচ্ছ হ্যাঁ হ্যাঁ পানি কিন্তু পরিষ্কার হ্যাঁ তাই এগুলো আসলে মানে ইয়ে করে পরিষ্কার করে পানিটা আমরা জমা করে রাখি আর কি প্রতিদিনই পরিষ্কার পানি এগুলোর জন্য লাগে এগুলো টেক কেয়ারের যে একটা ব্যাপার আছে এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে হ্যাঁ এই হচ্ছে টোটাল ফার্ম পার্ক আমরা ভিতরে আরেকবার একটু
পুরোটা এক নজর একটু হবে, একটু ঘুরে তো আমি যাব, আমাকে কিছু বলার আছে? না আপাতত তুই বিদায়, আমিও আস্তে আস্তে এটা শেষ করে বের হইতেছি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা একটু ঘুরে যাও, একটু পুরোটা ফার্ম একটু ওইখান থেকে একটু ঘুরে একটু দেখো একদম পুরোটা। হ্যাঁ এই হচ্ছে টোটাল পুরো ফার্ম আর কি। আসলে খুব ভালো লাগছে যে এমন টাইপসের সাধারণত শিক্ষিত ছেলেরা এগুলো সাধারণত করে না। ওরা মানে গ্রামে কেউ আসতে চায় না, ও মূলত গ্রামের ছেলে। হ্যাঁ লেখাপড়া শহরে, তারপরে দেশের বাইরে ছিল, আসছে এসে এখন মানে ওর আইডিয়াটা কাজে লাগাইছে, ওর অর্থ ছিল, হ্যাঁ ওর জায়গা ছিল, সে কিছু দেখছে শিখছে, তারপর এগুলো সে কাজে লাগাইছে। তো আপনারা অনেকেই আছেন যে টাকা আছে, আপনারা ইনভেস্ট করতে পারেন না, আপনারা আইডিয়া খুঁজে পান না, আপনারা দেখেন এগুলো। তারপর আরেকটা জিনিস দেখেন, এই যে একটু এদিকে ঘুরো, এই যে এগুলো দেখছেন, এগুলো কিন্তু এটার জন্য ঘাস, এই গরুগুলোর জন্য ওরা ঘাস করছে। হ্যাঁ তো এটা আসলে ভালো লাগছে। আপনারা যারা ইচ্ছুক, যারা জানবেন শুনবেন, এই যে ও বলছিল যে এখানে বাড়াবে, দেখেন বাড়ানোর জন্য কিন্তু আলাদা প্রসেসিং করে রাখছে। হ্যাঁ ওর পরিকল্পনা বৃহৎ পরিকল্পনা। হ্যাঁ এটাকে অবশ্যই স্যালুট জানাইতে হয়। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আল্লাহ হাফেজ।